বাচ্চার কাশি হচ্ছে, কখন বুঝবেন যে বাচ্চাকে এবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে? কিছু লক্ষণ আছে যেগুলো দেখলেই সঙ্গে সঙ্গে বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যান। যার মধ্যে ১ নম্বর হচ্ছে যদি বাচ্চার বুক থেকে ঘড়ঘড় আওয়াজ আসে। ২, বাচ্চার যদি কাশির সাথে জ্বর থাকে। ৪, বাচ্চা যদি কন্টিনিউ কেশেই যায়, মানে যদি ও একটু রেস্ট না পায় তাহলে। ৪, যদি বাচ্চার মুখের চারপাশে অর্থাৎ ঠোঁটের চারপাশের এই অংশটা যদি শুকিয়ে আসে, শুকনো শুকনো লাগে, যদি বাচ্চার স্কিন অর্থাৎ এই পোর্শনগুলো বা নাকের এই পোর্শনটা যদি বাচ্চার নীলচে ভাব আসে, তাহলে বাচ্চাকে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যান। যদি দেখেন যে বাচ্চার নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, বাচ্চার একটা ব্রিদিং প্রবলেম হচ্ছে, তাহলেও অবশ্যই বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যান।